বন্ধুরা দেখতেই পাচ্ছ, রুটি বাড়িতে থাকলে আমরা নষ্ট করি না। আগের দিন রুটি থাকলে সেটা পরের দিন দুধ বা হরলিক্সের সাথে আমরা এইভাবে খেয়ে নিই ব্রেকফাস্টে। তো দেখতেই পাচ্ছ, তোমরা বুঝতেই পারছো, আমরা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলির লোক। কোনো রকম কোনো কিছু ফেলার নয়। 4 দিনের বাসি রুটি হলেও সেটা আমরা খেয়ে নিই।